কারণ কি জানো? আসসালামু আলাইকুম ইয়াহলাল কবুর, কিয়ামত নজদিক বজ্রপাত হচ্ছে। এখনো কারেন্ট আসে নাই, সেই 8:30টার সময় কারেন্ট চলে গিয়েছে। আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু রাশি মিডিয়া। তো ইমন, গ্রামে চলে আসছি নানু বাড়িতে। আমার নানু বাড়িতে আবার শিকারা করা নানু বাড়ি। তো কী করা যায় বলো তো দেখি, কীভাবে সময়টা কাটানো যায়, মজা টজা কীভাবে করা যায়? প্রথমে কী করবো বলো তো? চলো আজকে হাটে যাই, হাটের দিন আজকে। ও ইয়েস, আজকে তো হাটবার, বৃহস্পতিবারে তো ধুলিয়া বাজারে হাট বসে আমাদের হাট। তো ওকে দর্শক, ভালো হয়েছে। আজকে যেহেতু হাটের দিন, আর আমরা ছোটোবেলায় এখানে হাটে গেছিলাম, এরপরে আর বড় হওয়ার পরে হাটে যাওয়ার সুযোগ হয়নি কোথাও, বা অন্য কোনো এলাকার হাটেও যাওয়া হয়নি। তো ওকে, এটাই ফাইনাল। তো আগে হাটে যাই, দেন আরেকটা প্ল্যান করবো কী করা যায়। তো ওকে, এখানে আর ইন্টারভিউ না করে চলো আমরা হাটে চলে যাই। আমরা কোন দিকে যাব? এদিক। তো এটাই হচ্ছে ধন্দির বাজার হাট, এখানেই বসে। এই ব্রিজটা পার হলে আমি এদিক থেকে আসছি। তো চলো আমরা হাটে এন্ট্রি দিই। কিন্তু আগের মতো তো নাই, অনেক জিনিস উঠতো না আগে। ওইগুলো কি, ওইগুলো বাদাম করি। ও, আইলাম দন্দি বাজারে হাট দেখতে, আগের মতো দিন নাই, কি সুইট তো ওঠে না। আপনারা কয়জন খালি উঠছেন? কারল ইমন, হাটে তো গেলাম, আপনাদের হাটের মিশন ফেল। এর কারণ কি জানো? আগে তো দেখতাম অনেক কিছু নিয়ে বসতো এই ধন্দির বাজারের হাটে, এখন তো কিছুই পেলাম না। এখন আগের মতো কিছুই পাওয়া যায় না। এটার একটা কারণ হলো বর্তমান বিশ্ব পরিস্থিতি। করোনার কারণেই কিন্তু মনে হয় যে লোকজন কম আসছে। করোনার কারণে লোকজনের জনসমাগম যাতে না হয়, এই জন্য পয়সাটা কম বসছে, লোকজনও কম বসছে, তাই না? থাক, আমাদের মিশন ফেল তো কী হয়েছে, আমরা অন্য একটা মিশন করবো না, দেখি কী করা। অবশ্যই। ওকে, শোনো, আমরা যে হাটে গেছিলাম, হাটে তো কিছুই নাই, কিছুই পাই নাই। তা হাটের থেকে আমরা ঘুরে আসছি, আমাদের হাট মিশন ফেল, বুঝছো? এখন এই জন্য প্ল্যান করলাম যে তোমাদেরকে নিয়ে, তোমাদের না একটা প্রজেক্ট আছে, মামার প্রজেক্ট। হ্যাঁ, তো চলো আমরা সবাই মিলে মামার প্রজেক্টে যাই। হ্যাঁ ঠিক আছে, তাহলে ইমন চলো আমরা তাহলে তোমার মামার প্রজেক্টে যাই। মামার প্রজেক্ট থেকে কি কি আছে না আছে তরকারি একটু ডাকাতি টুকাতি করে নিয়ে আসি। গুইসাপটা আটকা পড়ে গেছে, বেরোতে পারতেছে না। দিক দিয়ে যাই, কত বড় বড় জিব্বা বাইর করতেছে বাবা। বাবা কি শব্দ করে। পালায় পালায়।
কুত্তা এদিকে গর্ত থেকে ওঠে। বাবা রে বাবা, কত বড় গাছ। আচ্ছা আমাকে আগাম ধরে দিতেছি কি ম্যাডাম? মোটামুটি ছোট একটা দল বের হয়েছি আমরা বিকেলে, ব্যর্থ মনোরথ হয়ে হাট থেকে ফিরে আসলাম। হাটে কিছুই নাই, হাটের সেই আগের মতো পসরা সাজানো পসরা পাইলাম না, বৈশ্বিক পরিস্থিতির কারণে। হ্যাঁ, বৈশ্বিক পরিস্থিতির কারণে তো মনটা খারাপ লাগছে। যে উৎসাহ নিয়ে গেছিলাম কিছুই নাই, খালি 2 জায়গায় ওই যে ভাজা ওই নিমক কী বলে এটাকে, নিমকি, এইসব পাইছি। তো মন খারাপ হয়ে যাওয়াতে সব আইটেম নেই, শুধু নিমকি নিয়ে আমরা চলে আসছি ফেরত। এখন চলে যাচ্ছি শিফারাফা। আগের মধ্যে কত গাছ উঠছি, তাই নাকি? হ্যাঁ এই যে ওই যে দূরে দেখা এখন যাচ্ছে, তো গাছই নাই, তখন তো পুরো জঙ্গল ছিল। এ তো পুরো একদম সিলেটের জঙ্গল মতো দেখা যায়। এই যে গাছ, ওইদিকে একটা গোলাপজাম না কেউ গাছ ছিল ওইদিকে। তাই ওখানে একটা গোলাপজাম গাছ ছিল, তাই? আর বাচ্চার ভরা ছিল। লুকায় থাকলে কেউ টেরো পাইতো না। হ্যাঁ, সেই কেউ গাছ থেকে না তুমি আমাকে পচা কেউ ঢিলা মারছিলে আমার পিঠে। এটা আমার বাড়ির কাছে একটা। তোমাদের বাড়ির কাছে? এটা কি গাছ এত লম্বা? আরে বাবা, এটা হচ্ছে দেবদারু গাছ? না, দেবদারু গাছ না, এটা কি যেন একটা, এটা একটা ঔষধি গাছ। তাই? একদম লম্বা খাড়া হয়ে উঠছে। বাড়ির কোনা যেটা, হুম, পাড্ডা বাসার কোনা যেটা, ওই গাছটা এটা। তাই? শয়তান গাছ? শয়তান গাছ। আরে বাবা বাবা, এখানে তো মনে হয় মেছো বাঘটা এখনো আছে। যে ঘন জঙ্গল, এই যে এখানে আমার একটা বাচ্চা কবরে আমার পা পড়ে গেছিলো বহু বছর আগে বৃষ্টির মধ্যে, তখন এই রাস্তা ছিল না। আর এই বাঁশঝাড়ে এখানে মাত্র একটা দেখা যাচ্ছে এরকম। এই পিছনে বহুত বড় অনেক বাঁশঝাড় ছিল এইরকম রাস্তার স্কিনের সাইডে। এই যে এটা কি তালতলার বাঘ না? এই যে এটা কি তালতলার বাঘ বলে এটাকে না? ও ওই যে, আরে বাবা, এই পুরনো গাছ। এখানে ছিল একটা বড় জলপাই গাছ, বাবনি করে জলপাই গাছ করতাম। এইটা কি গাছ? যে আরেকটা, এই যে এটা কি দেবদারু? এই যে গাব গাছ? আরে বাবা রে বাবা, এই যে এটা শয়তান গাছ না? এই যে শয়তান গাছ না শতটা? না, এটা জারুল গাছ। এটা জারুল? আচ্ছা, গাছের বৃক্ষ পরিচয় হয়েছে। হ্যাঁ, এটা গোলাপ জল গাছ। আম গাছের মতো দেখি দেখা যায়। হ্যাঁ, একদম গোলাপ জলের যে গন্ধটা, এই গোলাপ জলের মধ্যে সেই গন্ধটা পাকে। আর ওইটা কি গাছ? চিকন পাতা? গাব গাছ। ও, এখানে সোলার ল্যাম্প 6:30 থেকে লাইট অন হয়ে যায়, অটোমেটিক টাইমিং সিস্টেম। আবার সকাল 6:30টায় অফ হয়ে যায়। সারাদিন সোলার সূর্যের তাপ থেকে কি বলে কারেন্ট সেভ করে রাখে, চার্জ করে রাখে, আর রাত্রে জ্বলতে থাকে সারা রাত। আসসালামু আলাইকুম ইয়াহলাল কবুর, কিয়ামত নজদিক। এটা হচ্ছে আমার নানু বাড়ির পারিবারিক কবরস্থান। এখানে আমাদের পূর্বপুরুষরা না বাদে নানু, মামারা, খালাম্মারা, আমার শ্বশুর, শিফারাবার নানা ভাই এখানে শুয়ে আছেন চিরদিন যায়। আল্লাহ তাআলা ওনাদের কবরের উপর শান্তি বর্ষণ করুক, এই দোয়া করি। তাদের কবরের আযাব মাফ করে দিয়েন। এইটা হচ্ছে মোস্তাকিমদের তৈরি করা বাড়িটার অবস্থা জরাজীর্ণ অবস্থা। এই হলো আমাদের নানা বাড়ির ভুইয়া বাড়ি মসজিদ, দোতলার কাজ মোটামুটি কমপ্লিট। আসলে ভুইয়া বাড়ি এক্সপ্লোর করতেছি না, যেহেতু যাচ্ছে ওই যে রিয়াজ মিরাজের বাড়ি, জমান মামার বাড়ি। এইটা হচ্ছে গিয়ে কবিরদার বাড়ি, এইটা ফরিদ মামা আমাদের মাঝে দুনিয়াতে বেঁচে নাই। মোশারফ নানার বাড়ি। কিরণের প্রজেক্ট, শিফারাফার সেজু মামার প্রজেক্ট। এই কলা এটা কে রে? গাছে উঠছে কে? হ্যাঁ, তাজ, এত বড় গাছে তুমি কেমন উঠলা? হ্যাঁ, খাইছে যে বড় গাছ দেখা যায়। এটার ভিতরে কি গাছ আছে? আম গাছ, কাঁঠাল গাছ, পেঁপে গাছ, লেবু গাছ। এই পেঁপে আছে দেখা যায় গাছে।
ওয়াও হে হে এই যে বেগুন কই দেখি দেখি তোমার বেগুনটা এই যে হে হে নামো নামো পেঁপে গাছ এই আমি কাঁচা পেঁপে খাই কামড় করে কেমন দিব দিলাম কিন্তু এই আম গাছ না লেবু গাছ সামনেটা কই কই ও এই যেটা ওইটা এটা তো একই সময় একই সমান এটি একদম কিন্তু গন্ধটা অনেক সুন্দর আসো আসো আমরা কিরণের প্রজেক্ট থেকে ফিরে যাচ্ছি বাচ্চারা মজা টজা করছে আমিও মজা করছি তো এখন আপাতত বাড়িতে ফিরে যাই দেখো সূর্যটা ডুবতেছে কিভাবে সূর্যটা ডুবে গেল গাইস সবাই আমরা বিছানার উপরে নৌকার মতো করে এরকম যে গুটি সুটি সবাই সব বাচ্চা কাচ্চা নিয়ে বড়রাও ছিল একটু আগে তখন আমরা টিভি দেখতেছিলাম এখন রাত প্রায় 9টা বাজে তো হঠাৎ কারেন্ট চলে গেল আমাদের টিভি দেখা বন্ধ হয়ে গেল এদিকে বাইরে খুব বৃষ্টি শুরু হয়ে গিয়েছে বজ্রপাত হচ্ছে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই গুরুম গুরুম টাপুর টুপুর উপরে তো টিনের চাল গ্রামের আসার এটাই একটা সার্থকতা বর্ষার সময় টিনের চালের উপর টাপুর টুপুর বৃষ্টির ছন্দ সাথে গুরুম গুরুম মেঘের গর্জন ওই যে গুরুম রাফা কেমন লাগছে এই যে গ্রামে যে টিনের তোমার নানু বাড়িতে টিনের চালে বৃষ্টির টাপুর টুপুর শব্দ মেঘের গুরুম অন্যরকম অনুভূতি তাই না খুব ভালো লাগছে খুবই ভালো লাগতেছে তো এতক্ষণ আমরা সবাই টিভি দেখার ব্যস্ত ছিলাম সেটা ছিল একরকমের ব্যস্ততা আনন্দ মজা আর এখন কারেন্ট চলে গেল কিন্তু আমাদের আনন্দ কিন্তু কমে নাই হ্যাঁ এটা অন্যরকম একটা মজার অনুভূতি গুরুম তো ঠিক আছে বৃষ্টি থামুক ততক্ষণ আর কি করবো বৃষ্টির শব্দ শুনি আর গুরুম গুরুম শুনি গাইস রাত 1:30 বাজে তো এখনও কারেন্ট আসে নাই সেই 8:30টার সময় কারেন্ট চলে গিয়েছে তো আমি শিবরাপার নানুর বাড়ি থেকে আমার মামার বাড়িতে আসছি ভাবছিলাম যে এখানে এলইডি লাইটের আছে একটু এখান থেকে সময় কাটাই হয়তো কারেন্ট চলে যাবে কিন্তু কারেন্টের আসার কোনো সম্ভাবনাই নেই তো সব কেউ গরমের জ্বালা ঘুমাইতে পারতেছে না তো ব্লগটা আসলে আর কন্টিনিউ করতে পারতেছি না খুব খারাপ লাগতেছে কঠিন অবস্থা তো ব্লগটা আজকে এখানে শেষ করে দিচ্ছি দেখা হচ্ছে পরবর্তী ব্লগে তো যাওয়ার আগে একটা রিকোয়েস্ট যারা নতুন আমাদের এই চ্যানেলের ভিজিটর তারা আমাদের চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেন আর কমেন্টসে জানান যে আমাদের ভিডিও কেমন হচ্ছে তো সবাই নিরাপদে থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম